ঝাউ গাছের পাতা তোমার মৃত্যু নাম, সকালবেলার পাখি। ঝাউ গাছের পাতা তোমার দিবস দ্বীপ, সোনা রঙের বালু। ঝাউ গাছের পাতা আমায় ডাকলে কেন সন্ধেবেলা ঢেউ? ঝাউ গাছের পাতা তোমার ঘুম পাঠানো মৌমাছিরা ভালো। ঝাউ গাছের পাতা আমার নাম মিলে ঝর্ণা পারে থাকে। ঝাউ গাছের পাতা আমার স্বপ্ন দিতে আপত্তি কিসের? ঝাউ গাছের পাতা তোমার ঘোরের নাম একটি ঘুম পাখি। ঝাউ গাছের পাতা তোমার জন্মভূমি সাগর তীরে আলো। ঝাউ গাছের পাতা এবার ঝর্ণা জলে শরীর খানি পাতো। ঝাউ গাছের পাতা দিলাম সকল মুকুল বসন্তকে ঢেউ। ঝাউ গাছের পাতা ছিলাম নৌকাটিরও পথ দেখানো তারা। ঝাউ গাছের পাতা যখন নিশীথ মই বসন ভূষণ হারা। ঝাউ গাছের পাতা তখন ছন্দে তোমায় গান শিখিয়েছিলাম। ঝাউ গাছের পাতা আমি তোমার কাছে চুমন চাইব না। ঝাউ গাছের পাতা তোমার জন্ম নাম, ভোরবেলা কি ভালো। ঝাউ গাছের পাতা তোমার গান শোনালো দূর দেশে পথিক। ঝাউ গাছের পাতা তোমার বৃষ্টি এলে চুমিয়ে যেন যায়। ঝাউ গাছের পাতা তোমার তরুণ রসব নতুন লেখা দিক। ঝাউ গাছের পাতা এবার চা খাবে না, বই নিয়ে বসবে না। ঝাউ গাছের পাতা তোমার মিত্রাদিটি ভালো তো শিলচরে। ঝাউ গাছের পাতা তোমায় সাগর দিলেন তন হারানো চোখ। ঝাউ গাছের পাতা তোমার নতুন নতুন পুরুষ বন্ধু হোক। ঝাউ গাছের পাতা আসতে যেতে কুশল নিয়ে যাই। ঝাউ গাছের পাতা আমার কথায় কিছু মনে করলে না তো? শোন আদোয়েল, আমি বরাবর বাগানের লোক। আমি নানা রকমের কাজ জানি, যেমন ঘাস তোলা, বীজ রাখা, হাতে হাতে ফুল গাছ লাগানো। তুমি হেসো না আদোয়েল, আমি প্রথম দিনেই তোমাকে চিনেছি গাছে বসবার সময়, কারণ আমি চিরকাল গাছেদের লোক। এসবের মধ্যে আমি যাব না ভেবেছিলাম, কিন্তু তুমি প্রথম দিনেই বললে আমাকে পছন্দ মালি, পছন্দ পছন্দ। আর কতবার করে বলতে হবে, আজ খুঁজ কুড়ো যা পেরেছি কুড়িয়ে বাড়িয়ে জোগাড় করেছি। তুমি চালে ডালে যা হোক একটা কিছু শিক্ষির চাপিয়ে দাও, আমি গিয়ে বন্ধুদের খেতে বলে আসি। যদি সে তোমাকে অগ্নিতে ফেলে মারে, বিনা চেষ্টায় মরে যাব একেবারে। যদি সে তোমাকে মেঘে দেয় উত্থান, বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান। যদি সে তোমাকে পিষে করে ধুলো বালি, পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি। উড়বে আচ্ছা, ছেড়ে দেয় যদি পাখা, পড়তে পড়তে ধরে নেব ওর শাখা। যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে, কি আর করব, জড়িয়ে ধরবো ওকেই। বলো কি বলবে আদালত, কিছু বলবে কি এরপরও? যাও আজীবন অশান্তি ভোগ করো। তুমি জানকে না বুঝি, আসলে সুখটা হলো একটি বর্ষাকাল। কেউ বলেনি তোমাকে, সে এমনই এক বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে, ভেসে বেড়ায় আকাশে। আজ এখানে বৃষ্টি হলো খানিক, তো কাল ওখানে পাতলা। আমি চোখ বন্ধ করতেই দেখতে পাই, যেই বৃষ্টি শুরু হলো অমনি বাচ্চারা সব হাত ছাড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে। আর মাটির দেয়াল পটি উপলের সামনে দাঁড়িয়ে গায়ে বৌরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো, চৈ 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 চৈ। আজ থেকে প্রায় এক শতাব্দী আগের বাংলায় তোমার বাল্য সখী তোমাকে চৈ চৈ বলে ডাকত আর খ্যাপাত, তোমার মনে পড়ছে কি? আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস, কোন সরোবর থেকে কোথায় কোন সরোবরে সাঁতার কাটতে যাও, সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশে। কিন্তু এবার এই জন্মেও
একজন তোমাকে তোমার সেই 100 বছর আগেকার ডাক নাম ধরে ডাকছে, একেবারে নিঃশব্দে ডাকছে, চৈ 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 চৈ। আর তুমি বোধ হয় কিচ্ছু কিচ্ছুই শুনতে পাচ্ছ না, তাই না? বেনিমাধব, তোমার বাড়ি যাব। বেনিমাধব, তুমি কি আর আমার কথা ভাবো? বেনিমাধব মোহন বাসী তমাল তরুণুলে বাজিয়েছিলে, আমি তখন মালতি স্কুলে। ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি। আলাপ হল বেনিমাধব সুলেখাদের বাড়ি। বেনিমাধব লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো। তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেনিমাধব আমার বাবার দোকানে কাজ করে। গুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি, সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন ষোলো। ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হল। বেনিমাধব এতদিনের পরে সত্যি বলো, সেসব কথা এখনো মনে পড়ে? সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে? আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে, অপদোষে আলো। স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো। জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে, মেঝের উপর বিছানা পাতা জ্যোৎস্না এসে পড়ে। আমার পরে যে বোন ছিল চোরাপথের বাঁকে মিলিয়ে গেছে, জানি না আজ কার সঙ্গে থাকে। আজ জুটেছে কাল কি হবে, কালের ঘরে শুনি। আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি। তবু আগুন বেনিমাধব, আগুন জল কই, কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই?